নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ডক্টর অভিষেক নিয়োগী, আমার চ্যানেল ডক্টর নিয়োগীস ক্লিনিকে আপনাদের সবাইকে স্বাগত। বাড়িতে বয়স্ক লোক বা মাঝবয়সী লোক, মহিলা সবার বাড়িতেই থাকে। অনেক সময় তাদের বয়সকালে দেখা যায় যে লাংসের সমস্যা বা ব্রঙ্কাইটিস, এই জন্য তাদের মাঝে মাঝে কাশি হয়, অনেক সময় কাশতে কাশতে রক্ত ওঠে। এই সময় কি করব? হঠাৎ করে আমরা রাত বিরেতে যদি কাশতে কাশতে রক্ত ওঠে, বা অনেক সময় বাড়িতে কেউ থাকে না দেখার, সেই সময় হঠাৎ করে কাশতে কাশতে রক্ত বেরোচ্ছে, সেই সময় আমরা বুঝতে পারি না, ডাক্তারের কাছে নিয়ে যাব বা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না, সেই সময় আমরা কি করব? কিভাবে একটি হোমিওপ্যাথিক ওষুধের সাহায্যে আমরা সেই সময়টাকে সামাল দেবো? চলুন, আজকে সেই নিয়েই থাকবে আমাদের ভিডিও। চলুন শুরু করা যাক। অ্যাকালাইফা ইন্ডিকা আমাদের দেশীয় গাছ মুক্তাঝুরি থেকে তৈরি। অ্যাকালাইফা ইন্ডিকা এই ওষুধটি একটি অসাধারণ ওষুধ। ব্রঙ্কাইটিস বা মেনলি বলা যায় টিবির ওষুধ। টিবি রোগীর ক্ষেত্রে যা যা হয় এই ওষুধের ক্ষেত্রে আমরা সবই দেখতে পাই, কিন্তু ব্রঙ্কাইটিস, ক্রনিক ব্রঙ্কাইটিস সব কিছুর ক্ষেত্রে কিন্তু আমরা এই ওষুধটি ব্যবহার করতে পারি। এই ওষুধের রুগী কেমন হবে? এই ওষুধের রুগী খুব রোগা, অর্থাৎ যেমন টিবি রুগী হয়, খুব রোগা, ম্যালনিউট্রিটেড, একটু রোগা হয়ে গেছে, ঘুষঘুষে জ্বর আসবে এবং শুকনো কাশিটা শুকনো হবে, কিন্তু রাত্রের দিকে, ভোরের দিকে তার কাশতে কাশতে কাশির সাথে কফ এবং তার সাথে রক্ত বেরোবে, একদম লালচে রঙের রক্ত, খুব লালচে উজ্জ্বল লাল, অথবা মাঝে মাঝে চাপ চাপ কালো কালো রক্ত বেরোতে পারে। তার সাথে কি থাকবে? যেহেতু বুকের মধ্যে ইনফেকশন সেট করে গেছে, তার মানে লাংসে ইনফেকশন আছে, সেই জন্য তার বুকে ব্যথা হবে। সে বুকটা হাত দিয়ে চাপবে, চেপে কাশবে, কারণ তার বুকে ব্যথা লাগছে। কাশিটা থাকবে, অনবরত কাশতে থাকবে, একটু একটু করে কাশি হবে, একটু একটু করে রক্ত উঠতে থাকবে। সেই সময় কিন্তু অ্যাকালাইফা ইন্ডিকা আমরা ব্যবহার করতে পারি। এরকম একটা এমার্জেন্সি কন্ডিশনে ডাক্তারের কাছে তো অবশ্যই আপনারা যাবেন, কিন্তু তার আগে আমরা কি করতে পারি? অ্যাকালাইফা ইন্ডিকা মাদার, পাওয়ারটা হচ্ছে মাদার, 20 ফোঁটা নেব আমরা। 20 ফোঁটা হাফ কাপ জলে আমরা পেশেন্টকে দেব, রোগীকে দেব। কখন দেব? প্রথমে যদি খুব বেশি পরিমাণে রক্ত ওঠে তখন আমরা 1 ঘন্টা ছাড়া ছাড়া দিতে পারি। এছাড়া আমরা কন্টিনিউয়াস ডোজ হিসেবে সারাদিনে 3 থেকে 4 বার দিতে পারি। এরকম আমরা টানা 5 থেকে 7 দিন পর্যন্ত দিতে পারি। 1-2 দিন দেওয়ার পরেই আপনারা বুঝতে পারবেন যে রক্তের পরিমাণটা কমে গেছে বা রক্তটা বন্ধ হয়ে গেছে। এটি খুব ভালো ওষুধ, বাড়িতে রাখবেন, যে কোনো সময় কাজে লেগে যাবে। কাজেই রক্ত যদি কাশির সঙ্গে আসে, ভয় পাওয়ার দরকার নেই। এই ওষুধটিকে ব্যবহার করে দেখুন, ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন, অবশ্যই উপকার পাবেন। এই ওষুধটি ব্যবহার করে আপনার যদি কোনো উপকার পেয়ে থাকেন, অবশ্যই আমায় কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে এই পর্যন্তই। পরের কোনো ভিডিওয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।